সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা সমগ্র দ্বিতীয় খণ্ড। জলের কিনারে। আমার মন খারাপ, তাই যাই জলের কিনারে। জল তো চেনে না, জল কঠিন হৃদয়, বিস্মরণ মূর্তিমান হয়ে থাকে জলের গভীরে। ছায়া পড়ে, কার ছায়া? যে দেখে সে নিজেও চেনে না। জলের আখি ওষ্ঠ যেন কবেকার সেই ছেলেবেলা, প্রথম উরুর কাছে মুখ, বুক কেঁপে ওঠা, প্রথম নারীর ঘ্রাণ। আসলে তার ছেলে খেলা। আমি কাছাকাছি নারীকেই শৈশবে ফিরিয়ে নিয়ে ফ্রক পরা সশরীর মাঠে ছেড়ে দিই। কোমল স্তনের পাশে অভিমান, হালকা মেঘের ছায়া, চোখ দুটি চলচ্চিত্র। দু হাত বাড়িয়ে হাহাকার করে বলি, কাছে এসো, একবার ধরা দাও। এসবও কল্পনা। আমি খুব কাছাকাছি নারীকেই শৈশবে ফিরিয়ে নিয়ে ঘন ঘোর দুঃখে মেতে থাকি জলের কিনারে। জল তো চেনে না, জল কঠিন হৃদয়। কিছু পাপ ছিল, স্নেহের ভিতরে কিছু পাপ ছিল, যেমন গ্রন্থের মধ্যে ঘুণ, বিশ্বাসের মধ্যে কোনো সাপ ছিল, যতগৃহে যেমন আগুন। স্নেহ কেন জেগে ওঠে সশস্ত্র উত্তরে? বিশ্বাসও শৈরিনী হয় অন্ধকার ঘরে। শূন্যতা। শূন্য খুব বিশাল, যেমন পীরের মাথায় শূন্যতা। ভালোবাসার মতন আমি শূন্যতায় পথ হাঁটি। পথ ঘুরে যায় লেভেল ক্রসিং, পথ ঘুরে যায় চৌমাথায়, পথ ঘুরে যায় হোটেল রুমে, জানলা ভাঙা ছিটকিনি। দেয়াল দেখো দেয়াল, ওই বাইরে দেখো শূন্যতা। শরীর শুধু খেয়াল, যেন ছেলেবেলার খুনসুটি। শরীর দিয়ে তোমায় চেনা, মধ্যে থাকে শূন্যতা। চরিত্রের অভিধান। এক রূপসী। কোথায় তোমার রূপ? গ্রীবাই না চক্ষের মণিতে, অথবা স্তন কোরকে, উন্মুক্ত জঙ্ঘায়, ঠিক জানি না। এক এক বয়সে তুমি এক এক রূপিণী, তোমার না আমার বয়সে। কে আছে হেন পুরুষ এক শরীরের রূপ দেখে নিতে পারে নিতান্ত এক জীবন মরচক্ষে? কেউ পারে না, জানি। অসতী দর্পিতা হলে রূপ আসে, স্ফুরিত অধরে ঝলসাক মিথ্যে প্রেম, মোহিনী ভ্রুভঙ্গে লোভ রতি প্রবঞ্চনা। জাদুদণ্ড হাতে তুলে নিলে কবিতায় শিল্পে তার স্থান দিতে হুড়োহুড়ি পড়ে যাবে কিনা? 2. বাচাল। ওদের সবার জন্য একটা পৃথক ভূমি খুঁজে দিতে হবে। বাচাল বুড়োর দল সারাক্ষণ ছেলে খেলা নিয়ে মত্ত থাকে সেইখানে। সব অস্ত্রশস্ত্র নিয়ে, আণবিক, অতি দানবিক, ক্রেমলিন, লন্ডন, রোম, প্যারিস, পিকিং, সাদা বাড়ি, ওই যে অদ্ভুত মুখ, উত্তেজিত ক্ষীণ মুষ্টি, জুলজুলে চোখ, সারি সারি। ওরা নিজেদের জন্য 3 হাত মাটি খুঁড়ে নিক। প্রতিপক্ষ। রোদ্দুর বৃষ্টির স্বাদ ওই লোকটা বেশি পেয়েছিল। বুক ভরে আজীবন ওই লোকটা নিঃশ্বাস নিয়েছে। পবিত্র ঘুমের স্বাদ, সমস্ত স্বপ্নের দুর্গ, স্বর্গ, স্বচ্ছ জীবনের সব উপভোগ থেকে আমাকে বঞ্চিত করে একলা ওই লোকটা বেঁচে গেল। 4. প্রেমিক। চোখে চোখ রাখো, বাহুতে শয়ানো বাহু, ধমনী শোনাক 2 হৃৎস্পন্দন, মুখচন্দ্রিমা গ্রাসে ওষ্ঠের বাহু। পান করো এই দেহের তীব্র অমিয়, স্মৃতি যেন পায় রক্তবীজের আয়ু। পান করো এই দেহের তীব্র অমিয়, তবে একা নয়, ছোটদেরও কিছু দিও। মুখচন্দ্রিমা গ্রাসে
ওষ্ঠের রাহু। অন্য ভ্রমণ। ঈষৎ ধারালো রোদে কুমিরের ডিম খোঁজা মানুষ শিশুরা খাঁড়িতে জোয়ার সারি সারি কুর্মকায় ম্যানগ্রোভ ঝোপে ছলাৎ ছলাৎ করে ঢেউ, অদূরে অরণ্যভূমি প্রত্যক্ষদর্শীর মতো স্থির। পাডক গাছের শীর্ষে টিট্রিভের মন কাড়া ডাক, তারই মধ্যে বেজে ওঠে স্টিমারের ভোঁ। জাহাজ ঘাটার থেকে 20 পা বাড়ালে আবার বৃক্ষের দেশ, আবার নির্জন। বালিয়াড়ি ভেঙে ভেঙে হেঁটে যাও, ভাঙা শঙ্খ, ঝিনুক, কোরাল, পান্না রং জলে ঘোরে চুনি রাঙা মাছ, পাথরের পিঠে ধার। এখানে বসো না। যদিও বাতাস নেই, তবুও চলায় ক্লান্তি নেই। যেন কেউ ডাকে, যেন কেউ বসে আছে বাঁকের আড়ালে। ছিল তীর ও জলের সীমা ঘেঁষে শুয়েছিল এক পা বাঁধা হরিণী। তখনও সামান্য প্রাণ, তখনও চোখের মধ্যে দুটি। কাছে যায়, চার চক্ষু বিস্ময়ের পাল্লা দেয়। কে ওখানে? কেন ওকে? কোন অপরাধে? ঝুঁকে পড়ে হাত বাড়ালেই হামলে আসে ঢেউ। প্রতিটি পরের ঢেউ আগের ঢেউকে দিন করে। তটভূমি দূরে সরে যায়। জুতো না ভিজিয়ে আমি পিছু হটে এবং ক্রমশ পিছু হটে চেয়ে থাকি জলের বিরাট জীব হরিণীকে নিয়ে যায় এবং অদৃশ্য করে নেয়। আর একটু আগেও যদি নিত, তাহলে এ ভ্রমণকারীর নিঃসঙ্গতা আরও একটু বিধুর হতো না? চুপ করে আছি তাই। সে ভেবেছে চুপ করে আছি তাই সকলেই মেনেছি। সে জানে না কোন তমসার পারে বাঁধা আছে তাঁবু। সে ভেবেছে বকুলতলায় যাকে নিত্য দেখা যায় সে কখনো দুপুর রোদ্দুরে আর একা বেরোবে না। সে ভেবেছে জীবন দিয়েছে যাকে হলদে ঝুমঝুমি খেলাঘরে, যার বেলা টুকিটাকি সান্ত্বনা পেয়েছে, সে কখনো দেখবে না দুহাতের সোনালি শৃঙ্খল। সে জানে না নদী প্রান্তে যে আছে সে চেনে সর্বনাশ। বিদায় ও বিস্তৃতি। বিদায়ের পাশ থেকে উঠে যায় দুটি মাত্র স্মৃতি। ওরা ছিল, ওদের সময় হয়ে গেল। বিদায় হলুদ বর্ণ। ওরা কিন্তু হরিতে হিরণে সেজেছিল যৌবনের সাজ। সরু গলিপথ ওরা আলো করে দিয়ে গেল এই শেষবার। বিস্মৃতির পাশ থেকে ঝরে পড়ে এক বিন্দু শ্বেদ। এমন শীতের বেলা, এমন মধুর জ্যোৎস্না রাতে এ কি হলো? বিস্মৃতির রং ছিল শেষ মেঘ। সাংঘাতিকভাবে জেগে থাকা এ জীবন যেমন উজ্জ্বল, তার পাশ থেকে যেন ঝরে পড়ে লবণাক্ত উষ্ণ এই কণা। কোথায় এ ছিল, কিংবা কোন দিকে যাবে, কাকে যে শুধায়, হায় এর কথা বিদায় জানে না। লোকটি ভীষণ ব্যস্ত এবং অহংকারী। লোকটি ভীষণ দামি এবং গেরেম ভারী। লোকটি দারুণ গাবগুবা গুমসো গোসা। লোক দারুণ হাকুম চাকুম কাঁঠাল খোসা। তো তাকেও ভয় পাবার মতো কিচ্ছুটি নেই। মুখোশ খুলে 1 মিনিটও কি ছুটি নেই? হলো বা তার চকচকাচক চটাস চামা, তোমার আমার মিনমিনে মিন মাগনা দামা। উপর হয়ে হাত পা ছুঁড়ে রাত্রিবেলা সেও তো খেলে খাট বিছানায় একই খেলা। তোমার আমার মতন তারও সর্দি হলে হঠাৎ হঠাৎ শব্দ করেই গায়ের তোলে। লোকটা ভীষণ ব্যস্ত এবং অহংকারী। লোকটা ভীষণ দামি এবং গেরেম ভারী। তবু তাকে ভয় পাবার তো কিচ্ছুটি নেই। মুখোশ খুলে 1 মিনিটও কি ছুটি নেই। ধ্যানী। সমস্ত পতন তুচ্ছ করে উঠে এসো। কোথায় তোমার হাত, নির্লজ্জ ভিখারি? তুমি এখনো শরীর চাও, এখনো কাটেনি নেশা। চিবুকে চিমটি দিয়ে জাগাও নিজেকে। তোমার চিবুকে
তবে চিমটি কেন? চুম্বনেই বেশি সুখ। কচি পেয়ারার মতো ওই থুতনি, উপমা বাহিনী ঠোঁট, তবু আস্বাদের যোগ্য। এসবই পুরনো কথা। জেগে ওঠো, শোনাও যা শব্দ এই ধারিত্রীকে। এখনো কাটেনি নেশা। গুহা ছেড়ে বাইরে এসো। ও তোমার যোগ্য জায়গা নয়। কঠিন পাথর, চামচিকের গন্ধ, অন্ধকার, বড় বেশি অন্ধকার, ঠান্ডা, ভারী স্নিগ্ধ। প্রমিথিউস কার ভাই? আমারই, যদিও বৈমাত্রেয়। বাইরে এসো। কতদিন দেখিনি তোমাকে। এ যেন প্রেমের ভাষা মনে হচ্ছে। ফের নেশা জমে উঠবে। হাতটা বাড়িয়ে দাও, টেনে আনি তোমাকেও এই কালো মোলায়েম আধার শয্যায়। প্রেম কি নেশার বস্তু? শুধু ঘাম? কি বললে? শুধু কাম? মোটেই না। ওষ্ঠের লাবণ্য স্পর্শ, সে কি কাম? কোমর জড়িয়ে ধরে শরীরের গন্ধ নেওয়া, কিংবা যদি মিলনের নেশা জাগে, কি মধুর তীব্র খেলা। মিথ্যাবাদীরাই শুধু এর অন্য নাম দেয়। শুধু খেলাতেই সব শেষ? আর কিছু কাজ নেই? পূর্ববঙ্গে সব কাজকে কাম বলে। ওরা খুব দার্শনিক। আমি চলে যাই? যাও না, কে আটকাচ্ছে? বাইরে কত আলো। শীর্ষের ডালপালা ছুঁয়ে আছে নম্র ভোরবেলা। সমাজতন্ত্রের ভাষ্য মুখে নিয়ে পাখি উড়ে যায়। ধারাবর্ষণের মধ্যে হেঁটে যান মাদার টেরেসা। সমুজ্জ্বল প্রাকৃতিক দৃশ্য দেখে যেন মানুষের ঘর। আমার তো ঈর্ষা নেই। প্রকৃতির সঙ্গে আমি দ্বৈরথে নামি না। তুমি এর বাইরে থাকবে? ক্ষতি কি দু একজন যদি থেকে যায় এরকম? এই নোংরা অন্ধকারে, গড়ানো গুহায়। আমার যে ধ্যান আজও শেষ হয়নি। ধ্যানই মাত্রই তো গুহাবাসী, তাই না? বলো তো কিসের ধ্যান? সে বিষম গুহ্য তত্ত্ব। আমাকেও বলবে না? একমাত্র তোমাকেই বলতে পারি, কেননা ধ্যানের লক্ষ্য তুমি। এ কেমন চাওয়া, যার শেষ লক্ষ্যে আত্মহত্যা? এ কেমন বেঁচে থাকা, যার কেন্দ্রে জীবনের বিমুখতা? শরীর নীরব হয়, বাসনার ঘুম পায়, নদীও শুকিয়ে যায়। বাসনার ঘুম পায়। কেন এত জ্ঞান দিচ্ছ? আর তুমি কেন এত জ্ঞান দিচ্ছ? আসতে চাও এসো, কিংবা কেটে পড়ো। আমি তো পতন চাইনি। আমি চাই তোমার উদ্ধার। অই দয়াবতী। পৃথিবীতে আর কোনো আর্ত নেই। করুণা বিলাসী যদি হতে চাও, করুণা ভিখারি তুমি ঢের পাবে। আমি বড় অহংকারী। কোথায় সে অহংকার যা তোমাকে উঠে দাঁড়াবার শক্তি দেবে, যা তোমার স্নায়ুকে করবে তীক্ষ্ণ? কপাট ভাঙার আগে দীর্ঘশ্বাস ফুরবে না? গ্রন্থের পিপাসা থেকে নদীর বাঁধের কাছে মুক্তি দেবে জল? মানুষকে চিনে নেবে তোমার দর্পণে? কীরকম চেনা চেনা কথাগুলো। কিছু দাড়িওয়ালা মহাপুরুষের কারখানায় হয় না এসব তৈরি? রাখো, যদি চাও উপহার দাও ওই পিঙ্গল শরীর। আমার বুকের কাছে পা ছড়িয়ে বসো। শান্তি দাও হে সুন্দর। মাধুর্যের ঝাপটা দাও। কানে কানে বলো কোনো মর্ম কথা। না, হয়তো চলে যাও, কোনো খেদ নেই। যেতে হবে জানি। এখনো তোমার নেশা সত্যিই যায়নি দেখছি। এরপর তুমি আরও পতনের দিকে যাব, পুনরায় ধ্যানে বসবো। কার? কার আবার? তোমারই তো। আমাকে বিদায় করে আমাকেই ধ্যান করবে? আমার ধ্যানের নেশা, আমি এই নিয়ে বেশ আছি। যাত্রা, ভাঙা নৌকোর যাত্রা। তবুও জায়গা আছে। টলমল কলে সূর্যের ঘড়ি, পকেটে মাত্র এক কানাকুড়ি। তবু যেতে হবে সীমানা ছাড়িয়ে অসীমার কাছে। ভাঙা নৌকোই যাত্রা, তবুও জায়গা আছে। অসীমা আমার বড় গরবিনী, নদীর মতো, যার তীরে নেই সহজ শান্তি। সে আমায় দেয় হাজার ভ্রান্তি। পথ ভুলে আমি পথেই নিজেকে খুঁজেছি কত। যেতে হবে শেষে নিজেকে ছাড়িয়ে অসীমার কাছে।
ভাঙা নৌকোয় যাত্রা, তবুও জায়গা আছে। শরীরের ছায়া। ও চুলে তোমার বেনিবন্ধন কিছুতেই মানাবে না। চুল খুলে দাও হাওয়ায় অন্ধকারে। ও নীল বসনে করুক লজ্জা, রেখাগুলি ওই কাঁপে। দাঁড়াও এখানে পিপাসার পারে, হাওয়ায় অন্ধকারে। ভুলতে চায় না নদী নীলিমার অশুভ কৌতূহলে, হাত বাঁধব না গত জন্মের পাপে। ও দুটি চোখের তারার দুটিতে পৃথিবীও এত বড় দিন, ও নীল বসনে করুক লজ্জা, রেখাগুলি ওই কাঁপে। মুখ ঢাকব না গত জন্মের পাপে। দাঁড়াও এখানে পিপাসার পারে, হাওয়ায় অন্ধকারে। শরীরের ছায়া শরীরের লোভ করে, যদি ভুল হয় ছায়ার সঙ্গে যদি দূরে চলে যাই, তুমি তাই এসো রক্ত মাংসে। যেরকম আসে ফুল গন্ধে গন্ধে মদির রাত্রি, এরকম ছিল স্বাদ। শরীরের ছায়া শরীরের লোভ করে। শীত এলে মনে হয় মাঠ থেকে ওঠে ওরা এখন গোলায় শুতে গেছে। সোনালি ফসল, কত রোদ ও বৃষ্টির স্বপ্ন যেন স্নেহ লেগে আছে। লাউ মাচায় গরু ও গরুর ভর্তা সবান্ধব পুকুরের পাশে, মুখে বিশ্রামের ছবি, যদিও কোমরে গাঁটে ব্যথা। শীত এলে মনে হয় এবার দুপুর থেকে রাত মধুময় হয়ে যাবে। যেরকম চেয়েছেন পিতৃপিতামহ, তাদের মৃত্যুর আগে ভেবেছেন আর 2 বছর যদি। শীত এলে মনে হয় এইমাত্র পার হলো সেই 2 বছর। এবার সমস্ত কিছু শীত চলে যায়, বছর বছর শীত চলে যায়। সে 2 বছর আর কখনো আসে না। সমস্ত পৃথিবীময়। এই মুহূর্তে যে কাঁদল, তাকে কান্না থেকে মুক্তি দেওয়ার কোনো মন্ত্রই আমি জানি না। সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছে আলগা অভিমান। কে কাকে দেখে মুখ ফিরিয়ে নেয়, কে হাসি মুখে ভেতরে ছুরি সানায়, তার কোনো ইতিহাস যেন কেউ কখনো না লেখে। ভালোবাসার মধ্যে শুয়ে থাকে সব থেকে বেশি ভুল। প্রতিটি পল অনুপলকে সন্দেহ হয়, সত্যি তো? শরীরের কাছে শরীর, আলিঙ্গনের মধ্যে তার নরম বুক, কি মধুর, কি সুন্দর, কি তীব্র যন্ত্রণা। সেই সময়েও নিঃশ্বাসের ক্ষীণ শব্দ শুনে শুনে মনে হয় কার জন্য? আমারই তো কিছুতেই কেউ কখনো বোঝে না। সে পুরোপুরি আমার। একলা এসে বারান্দায় দাঁড়ালেই মনে হয় সমস্ত পৃথিবীময় যেন ছড়িয়ে আছে আলগা অভিমান। পথের রাজা। পথের রাজাকে আমি দেখেছি গভীর রাত্রে। দৈবাত বারান্দায় এসে, তখনও বিপুল বৃষ্টি, আকাশ ভাসানো বৃষ্টি, রাত্রিকে বিহ্বল করে জল ছাঁট, সব ধুয়ে গেছে। সব কালো ও চিক্কণ গাছগুলি স্তব্ধ, জাগা। তারা পরস্পর মুখ দেখে, আর কেউ নেই। বহুক্ষণ কেউ নেই। গাড়িরাও ফিরে গেছে ঘরে। এমন নিশুতি রাতে ধীর লয়ে শব্দহীন পদপাতে হেঁটে যান পথের সম্রাট। খালি গা, তামস রং, মাথা ভর্তি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ওষ্ঠে মৃদু হাসি এবং গুনগুন গান। শান্তভাবে 10 দিক দেখে পথের সম্রাট ঠিক মাঝখান দিয়ে হেঁটে হেঁটে কোথায় বা কেন যান কিছুই বুঝি না। দুঃখ জানে না। চোখে চোখ লেগে থাকে, শরীর নীরব। হরিত আভার মতো স্মৃতি জানে সেরকম ভাষা। ইতিহাস কিংবা তারও আগে থেকে মানুষের যাবৎ পিপাসা চোখে চোখ রেখে দেয়, শব্দ করে নৈশব্দের স্তব। আমার চোখের কোণে লেগে আছে হিম দুঃখ স্মৃতি। দুঃখও জানে না দূর অন্ধকারে পড়ে কার সব। ঘুরে বেড়াই তোমার পাশে এবং তোমার ছায়ার পাশে ঘুরে বেড়াই। তোমার পোষা কোকিল এবং তোমার মুখে বিকেলবেলা রোদের পাশে ঘুরে বেড়াই। তোমার ঘুমের এবং যখন তোমার
অভিমানের অর্থ খুঁজে অভিধানে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। গাছের দিকে, মেঘের দিকে, বেলা শেষের নদীর দিকে, পথ চেনে না পথের মানুষ ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। মেলা শেষের ভাঙা উনুন, ছাইয়ের গাদায় ল্যাজ গুটানো একলা কুকুর, পুকুর পাড়ে মাটির খুঁড়ি, সবুজ ফিতে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়। তোমার পাশে এবং তোমার ছায়ার পাশে ঘুরে বেড়ায়। তোমার খুশির জন্য যদি আর আমি কিছুই না লিখি, সব ছেড়ে ছেড়ে বনবাসী হই, তুমি খুশি হবে? সে বন এখনো মানুষ চেনে না, আমি ছাড়া কেউ একলা যাবে না এবং ফেরার কোনো পথ নেই, তুমি খুশি হবে? যা লিখেছি সব পুড়িয়ে ছড়িয়ে চাঁড়ালের হাতে ছাই সঁপে দিয়ে যদি চলে যায়, সমস্ত নাম উকো দিয়ে ঘষে মুছে দিয়ে যাব, আমার জন্য কাঁদবে না কোনো শিয়াল কুকুরও, তুমি খুশি হবে? তোমার খুশির জন্য আমি কি পৃথিবী ছাড়ব? যদি চাও তাও ছেড়ে যেতে পারি। হে সমালোচক, আরও যা চাইবে সব মেনে নেব, শুধু দয়া করে আমাকে কখনো আর তুমি ভালো লিখতে বলো না। এখনো সময় আছে একটি ফরাসি কবিতার ভাব অনুসরণে। তখন তোমার বয়স 80, দাঁড়াবে গিয়ে আয়নায়, নিজেই বিষম চমকে যাবে, ভাবে এ কে, সামনে এ কোন ডাইনি, মাথা ভর্তি সনের নুড়ি, চামড়া যেন চোত বৈশাখের মাটি, চক্ষু দুটি মজা পুকুর, আঙুলগুলো পাকা সজনে ডাঁটা। তোমার দীর্ঘশ্বাস পড়বে, চোখের কোণে ঘোলা জলের ফোঁটায় মনে পড়বে পুরনো দিন, ফিসফিসিয়ে বলবে তুমি, আমারও রূপ ছিল, আমার রূপের সুনাম গাইতো কত শিল্পী কবি। তাই না শুনে পেছন থেকে তোমার বাড়ির অতি ফচকে দাসী হেসে উঠবে ফিকফিকিয়ে, রাগে তোমার শরীর চলবে। আজকাল আর ঝি চাকরের কোনো নেই ভব্যতা, মুখের ওপর হাসে, এত সাহস। তুমি গজগজিয়ে যাবে অন্য ঘরে, আবার ঠিক ফিরে আসবে, ডেকে বলবে, কেন কেন রে তুই হাসিস, তোর বিশ্বাস হলো না আমারও রূপ ছিল, এবং সে রূপ দেখে পাগল হয়েছিলেন অনেক লোকই, এবং কবি সুনীল গঙ্গোপাধ্যায়। দাসীটি তার চোখ তুলবে কপাল জুড়ে, প্রকাশ্যেই বলবে, এবার বুঝি মাথা খারাপ হলো তোমার বুড়িমা, আবোল তাবোল বকছো তুমি। সুনীল গঙ্গোপাধ্যায়, সবাই যাকে শ্রদ্ধা করে, যার কবিতা সবার ঠোঁটে ঠোঁটে, প্রতি বছর জন্মদিনে যার নামে হয় কয়েক ঘন্টা বেতারে গান বাজনা, সেই তিনি, সেই কবি এমন বুড়ির জন্য পাগল হয়েছিলেন, এবং হি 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 হি। রাগে তোমার মুখের চামড়া হয়ে উঠবে চিংড়ি মাছের খোসা। তুমি ভাববে এখনই সুনীলকে ডেকে যদি সবার সামনে এনে প্রমাণ করা যেত, কিন্তু হায়, কি করে তা হবে? সেই সুনীল তো মরেই ভূত 25 বছর আগে। কেওড়াতলার চল্লিতে তার নাভির চিহ্ন খুঁজেও পাওয়া যায়নি। তাই তো বলি, আজও সময় আছে। এখন তুমি 27 এবং সুনীলও বেশ যুবক, এখনও তার নাম হয়নি, বদনামটাই বেশি। সবাই বলে ছোকরা বড় অসহিষ্ণু এবং মতিচ্ছন্ন, লেখার হাত ছিল খানিক, কিন্তু কিছুই হলো না। তাই তো বলি, আজও সময় আছে। দাঁড়াও তুমি অখ্যাত বা কুখ্যাত সেই কবির সামনে, সোনার মতো তোমার ওই দুহাত, দুখানি যেন ম্যাজিক দণ্ড। বলা যায় না, তোমার হাতের ছোঁয়া পেয়ে একদিন সে হতেও পারে দ্বিতীয় রবি ঠাকুর। তোমার সব রূপ খুলে দাও, রূপের বিভাই বন্দি করো, তোমার রূপের অরূপ রঙ্গ তাকে সত্যি পাগল করবে। তোমার চোখ, তোমার ওষ্ঠ, তোমার বুক, তোমার নাভি, তোমার হাসি, অভিমানের গুচ্ছ গুচ্ছ অশোক পুষ্প। কিন্তু তুমি তখনই সেই সুনীল, সেই তোমার রূপের পূজারীর চুলের মুঠি চেপে ধরবে, বলবে, আগে লেখো, শুধু মুখের কথাই নয়, রক্ত লেখা ভাষায়, কাব্য হোক রূপের শ্লোক অমর ভালোবাসায়। সে কোথায়? বালির উপরে কার তাজা রক্ত? এদিকে ওদিকে চেয়ে দেখি কোনো হিংস্র পশু বুঝি বিদ্যুৎ চমকে এসেছিল। বাতাসে নিষ্পাপ গন্ধ, কেউ নেই, সমস্ত শব্দও চুপ করে আছে।
উড়ন্ত আঁচল যেন নদীটির ঢেউ, হালকা মেঘের ছায়া। ঈষৎ কিনারে এসে পা ডুবিয়ে আমি হেঁট মুখে স্থির চেয়ে থাকি। বালির উপরে কার তাজা রক্ত? এই ছায়াময় দিনে লুকিয়ে রয়েছে কোন হত্যাকারী? সে কোথায়?